আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সামিরা সঞ্জানা। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজ আমি আপনাদেরকে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ রেসিপিটা তৈরি করে দেখাবো। আর আমার এই রেসিপিটা ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করেন, আমি বলবো ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। এই চিকেন চাপ রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই সুস্বাদু ছিল এবং কি এটা তৈরি করাটা যে এতই সহজ এটা আমি নিজেও জানতাম না। তাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, আপনারাও আমার মতোই ঘরেই একদম রেস্টুরেন্ট স্টাইল চিকেন চাপ তৈরি করে খেতে পারেন খুবই সহজভাবে। তো চলুন চিকেন চাপটা তৈরি করা যাক। এখানে আমি 1 কেজি ওজনের চিকেন নিয়েছি, আর চিকেনটা নিয়েছি এখানে আমি ব্রয়লারের চিকেন। আর এটা হচ্ছে চিকেনের ব্রেস্টের সাইজটা। এটাকে আমি ছুরির সাহায্যে এইভাবে করে কেটে নিয়েছি। এটা রেস্টুরেন্টে এইভাবে কাটা থাকে, তাই আমি ভিডিওটা লম্বা হয়ে যাবে, তাই আর আমি আপনাদেরকে কেটে দেখালাম না। আপনারা যখন এটা কাটতে যাবেন এইভাবে, তখন এটা একটা শেপ চলে আসবে। তো আমি সেম একইভাবে দুটোটাই ব্রেস্ট এভাবে কেটে নিয়েছি। আর আমি থাই আর লেগের চিকেনটাকেও এভাবে ছুরির সাহায্যে একটু চিড়ে নিয়েছি। তো এখন চলে যাব এটাকে ম্যারিনেট করার জন্য। তার জন্য এখানে আমি দিয়ে দিলাম প্রথমে 1 টেবিল চামচ টক দই। আরও দিয়ে দিতেছি এখানে আমি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, আর 1 চা চামচ গরম মশলার গুঁড়া। আরও দিয়ে দিতেছি এখানে 1 টেবিল চামচ বেসন। রেস্টুরেন্টে কিন্তু এই চিকেন চাপ রেসিপিটাতে সিক্রেট হিসাবে এই বেসনটা ব্যবহার করা হয়, তবে অবশ্যই আপনারা বেসনটা ব্যবহার করবেন, না হয়তো এটার পারফেক্ট টেস্ট পাবেন না। আরও দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সরিষার তেল, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম আদার গুঁড়া 1 টেবিল চামচ। আমি এখানে আদার গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা পেস্টও ব্যবহার করতে পারেন। আরও দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা। তো এখন আমি সবগুলো উপকরণকে ভালোভাবে মিক্সড করে নিব। আর মিক্সড করে নেওয়ার পরে এখানে আমি আরও দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ ফুড কালার। আপনারা চাইলে এই ফুড কালারটাকে স্কিপ করতে পারেন, তবে এটা রেস্টুরেন্টে দিয়ে থাকে তাই আমিও দিলাম, এতে করে চিকেন চাপের কালারটা খুবই সুন্দর আসে। তো এখন হচ্ছে ভালোভাবে চিকেনগুলোকে মিক্সড করে নিতে হবে, একটু ধৈর্য সহকারে ভালোভাবে উল্টে পাল্টে চিকেনটাকে মিক্সড করে নিব। আর যে পর্যায়ে মিক্সড করা হয়ে যাবে ওই পর্যায়ে এটাকে আমি রেস্টে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার মতো। তবে আপনাদের হাতে যদি সময় কম থাকে চেষ্টা করবেন 1 ঘন্টার মতো রাখার জন্য। তো ফিরে আসলাম আমি ঠিক 3 ঘন্টা পরে। তো এখন চলে যাব চিকেন চাপগুলোকে ভাজার জন্য। আমি এখানে একটা গ্রিল প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর এখানে তেলটা যে পর্যায়ে গরম হয়ে যাবে ওখানে আমি চিকেন চাপগুলো দিয়ে দিতেছি। তবে তেলটাকে হাই হিটে গরম করে নিয়ে 2-1 মিনিট চিকেনটাকে ভাজার পরে চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিতে হবে। আর আমি ঠিক 2 মিনিট পরে চিকেন চাপগুলোকে উল্টে পাল্টে দিতেছি। আর আরেকটা কথা বলে রাখা ভালো, আমি এখানে ব্রয়লার চিকেন নিয়েছি, আপনারা চাইলে অন্য চিকেন দিয়েও করতে পারেন, যেমন সোনালি চিকেন, ওগুলো দিয়েও আপনারা করে নিতে পারেন। তো এখন আমি চিকেনটাকে 1 পিঠ ভেজে নেওয়ার পরে আমি এখানে চিকেনের ম্যারিনেট করার পরে অবশিষ্ট যে মশলাগুলো রয়ে গেছিলো ওগুলোকে আমি দিয়ে দিলাম সব চিকেনের গায়ে। আপনারা চাইলে এভাবে দিয়ে নিতে পারেন, তবে আমার কাছে ব্রাশ ছিল না তাই আমি চামচের সাহায্যে দিয়েছি। আপনাদের কাছে ব্রাশ থাকলে আপনারা ব্রাশের সাহায্যে দিয়ে নেবেন। তো আমি তো চিকেনটাকে উল্টে পাল্টে প্রায় 10 থেকে 12 মিনিট সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আর এই তো তৈরি হয়ে গেল আমার একদমই রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ রেসিপি। আমার রিকোয়েস্ট আপনারা এই রেসিপিটা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই রেস্টুরেন্ট স্টাইলে সহজ ঘরে থাকা উপকরণ দিয়ে চিকেন চাপ রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। আমার কাছে সত্যি কথা অনেক ভালো লেগেছে এবং কি বাসার সবাইও অনেক প্রশংসা করেছে। তাই আপনিও ছট করে তৈরি করে ফেলুন রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।